বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আরো একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব, আর তা হলো খেও জাল দিয়ে কিভাবে মাছ ধরা হয় সেটাই তোমাদের দেখাবো। আর তার জন্য এখন আমি এসেছি আমাদের বাড়ির কাছের একটা মাঠে। আর জানো তো, এইগুলা হচ্ছে ধান ও অন্যান্য ফসলের জমি। বৃষ্টির জল বেশি হয়ে যাওয়া এই ফসলের জমিগুলোতে এখন জলে ভেসে গিয়েছে। আর কয়েকদিনের ভারী বৃষ্টিতে এখানকার বেশিরভাগ ভেড়িও তো ভেসে গিয়েছে, যে কারণে ভেড়ির মাছ ভেড়ি থেকে বেরিয়ে মাঠের এই ফসলের জমিগুলোতে চলে এসেছে। আর এই ভাইটিকে দেখো মাছের চাকা মাথায় করে উপরের দিকে আসছে। আর এখানে দেখো অনেকেই খেও জাল দিয়ে মাছ ধরছে। দেখো এখানকার সবাই কেমন একসাথে জালগুলোকে জলে ছুঁড়ে মারছে। আর দেখো এখন এই মাছগুলোকে ধরে ঝাঁকায় রাখা হয়েছে। আসলে এই মাছ রাখার এই জিনিসটার নাম কি আমি জানি না, তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও। আর এই পাশে দেখো কাকু পেয়ারা বিক্রি করছে, তাই এখান থেকে আমরা পেয়ারা কিনে নিলাম।